সাগরিপাদের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস। আমি আজ নিয়ে এসেছি চাইনিজ আকুপ্রেশার সিঙ্গেল মাস্টার পয়েন্ট, মানে হিকাপস বা হেঁচকি, যেটাকে বলে হেঁচকি। আমাদের মানুষ যখন হেঁচকি ট্রিটমেন্টের জন্য মিরাকিউরিয়াস পয়েন্ট হচ্ছে স্টমাক 40। স্টমাক 40 হচ্ছে মানে ধরুন কোনো মানুষ যখন অনবরত হেঁচকি তুলতেই থাকে, কিছুতেই থামে না, জল খেলেও কমে না, কোনো কিছুতে কমে না, তখন মানে স্টমাক 40তে একটা ম্যাগনেট লাগাতে হবে। স্টমাক 40টা হচ্ছে আমাদের এই তর্জনী আঙুলের সাইডে। হ্যাঁ, এটা হচ্ছে এই আমাদের পিত্ত জয়েন্ট, এটাকে বলা হয় পিত্ত জয়েন্ট। এই পিত্ত জয়েন্ট হচ্ছে 35, 36, 37, 38-এর ঠিক এই মিডিলে। এইখানে দেখবেন একটু এমনি করে পেস্ট দিলে দেখবেন মানে চাপ দিলেই লাগবে। এইটা হচ্ছে স্টমাক 40। পার্টিকুলার এখানে একটা মেথির দানা লাগিয়ে দিন, আর না হলে এই টনিফিকেশন সেডেশনটাকে সেরেট করে দিন। সবসময় 2 হাতেই হবে, চাইনিজ পয়েন্ট 2 হাতেই হয়, দিয়ে এইভাবে লাগিয়ে দিয়ে শুয়ে যান। আর যদি টনিফিকেশন সেডেশন ম্যাগনেট না থাকে তাহলে একটা মেথি দানা দিয়ে দেবেন। আর মেথি দানা দিলে আপনাকে 10-15 এরকম করে প্রেশার দিতে হবে 2 ঘন্টা অন্তর অন্তর। তারপর আপনি শুয়ে যান। যতদিন না ভালো না হচ্ছে এটা করে যান, দেখবেন অদ্ভুতভাবে নির্মূলভাবে গোড়া থেকে মূল থেকে একদম ভালো হয়ে যাবে। ভালো থাকবেন। থ্যাংক ইউ।